আরে শামিম ভাই কি করতেছেন ভাই? আরে ভাই কোয়েন না ভাই, এই ফ্যানের জ্বালায় ভাই রাত বইরা ঘুমাইতে পারি না ভাই। এই ফ্যানের ভাই যে শব্দ শব্দ এই তো হইবই। শব্দের জ্বালায় ভাই রাত বইরা ঘুমাইতে পারি না ভাই। ভাই সারা রাত ঘুমাই পাই না ফ্যানের জ্বালায়। এই ফ্যানে তো শব্দ হইবই ভাই। ভাই এই ফ্যানগুলা বেশিক্ষণ চলে না ভাই, অল্প কিছু সময় চইলা আচ্ছা বাতাস যায় ভাই গরম হয়ে ভাই, বাতাস গরম হয়ে যায়, গরম হয়ে যায় পরে গরম লাগে ভাই। এই সিলিং ফ্যানে তো বাতাস গরম হইবো, শব্দ হইবই। হ্যাঁ। এরকম শব্দ ছাড়া গরম ছাড়া কোনো ফ্যান আছে আপনার কাছে? এবার যে ফ্যান আনছি ভাই, আচ্ছা। এবার যে ফ্যান আনছি, এইবার ভাই যে ফ্যান আনছি ভাই, আরে ভাই আনছি ভাই ফ্যান ভাই সব ভাই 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 হইছে হইছে ভাই, একটু মাথাটা ঠান্ডা করেন ভাই। ঠান্ডা কেমনে করুন ভাই, সারা রাত ঘুমাইতে পাই না শব্দের কারণে। আচ্ছা শব্দের কারণে ঘুমাইতে পারেন না ভাই, আবার কি করে জানেন, আধা ঘন্টা চলার পরে ফ্যানের বাতাস যে গরম হইয়া ভাই, আধা ঘন্টা চলার পরে এই গরম হয়ে যায়। গরমে যদি ভাই বাতাস গরম লাগে ঘুমাইতে পারুম কোন? ঘুমানো তো সম্ভব না। এর জন্য তো ভাই জি করে গেছি ফ্যানের উপরে ভাই, এর জন্যই তো ভাই। তাহলে কোনো সমাধান আছে ভাই? আছে। কি সমাধান আছে? এইবার আমি যে ফ্যান আনছি, আচ্ছা এটা তো আবার 12 মাস চালানো যায় না। এইবার যে ফ্যান আমি আনছি ভাই, আপনি 12 মাস ফ্যান চালাইবেন। আচ্ছা আবার যদি চুল পরিমাণ শব্দ হয়, আচ্ছা। এই যে লাঠি থাকবো আমার দোকানে, এই যে এখানে রাখলাম, আচ্ছা এখানে রাখলেন, পিঠে সব ভেঙ্গা লেবেন। আচ্ছা পিঠে সব ভেঙে ফেলবো, সব ভেঙ্গা ফেলবেন যদি চুল পরিমাণ শব্দ হয়। এই ফ্যানে তো শব্দ হইবই ভাই। কোন ফ্যানে? এই যে ফ্যান ঝুলাইছেন 100% গ্যারান্টি, চুল পরিমাণ শব্দ হইলে আচ্ছা ফ্যান আপনার সামনে এখন পিঠা ভেঙ্গা ফেলাম, চালায় দেখামো। চুল পরিমাণ শব্দ হইলে ভাঙে একদম আপনার সামনে যে লাঠি রাখছি তো। আচ্ছা আবার এক বাড়ি দিয়ে সব ভেঙ্গা আবার বলতেছিলেন ভাই এটা 12 মাস চালানো যায় না। না। 12 মাস তো কোনো ফ্যানই চলে না। এই ফ্যান চালাবেন, এই ফ্যান 12 মাস চলবে। 12 মাস চালাবেন ভাই, শীতের দিনেও চালাবেন। শীতের সময় তো ঠান্ডা লাগবে ভাই। ভাই শীতের সময় আপনার এই ফ্যান গরম বাতাস দিব ভাই। শীতের সময় আবার গরম বাতাস দিব? জি। কি ফ্যান আনছেন ভাই? এটা ভাই আনছি অঙ্গরাজ্য থেকে ভাই, আনছে এবার ফ্যান স্বপ্নের রাজ্য। ফ্যানে কি আবার এই গরম বাতাস? ফ্যান আপনার শীতের দিনেও চালাবেন, আচ্ছা গরমের দিনেও চালাবেন, গরমের দিনও চালাবেন, 12 মাস চালাবেন ভাই। কি বলেন ভাই, মাথা টাথা ঠিক আছে আপনার? আপনার দেখাই দিব ভাই, বাস্তব প্রমাণ দেখাই দিব আজকে। আচ্ছা একটু দেখাই দেন তো ভাই। তাহলে দেখেন, তাহলে আমি এই ফ্যানটাকে চালাই। আচ্ছা এটা আবার ঝাড়বাতিও আছে? এই যে এটা দেখেন ঝাড়বাতি ফ্যান প্লাস 8 পাতা। 8 পাতা? এই দেখেন 1 2 3 4 5 6 7 8টা পাতা। 8টা পাতা? এটা কি আপনার মনে হয় এটা ফ্যান? এটা তো ঝাড়বাতি মনে হইতেছে ভাই। এটা তো আপনি মনে হইতেছে একটা ঝাড়বাতি। ঝাড়বাতি তো এটা কিন্তু ফ্যান আছে ভাই। আচ্ছা ফ্যান ফ্যানটা আছে? আমি দেখাই। আচ্ছা দেখামো অবশ্যই। এই দেখেন, দেখেন এই যে দেখেন এখন ফ্যান হয়ে গেছে ভাই। ওরে এই দেখেন মাথা দেখেন। নষ্ট। এটা নাকি ঝাড়বাতি দেখেন। প্লাস ফ্যান, আবার দেখেন। আবার নাকি শীতের দিনও চালানো যাবে। আবার ভাই এই যে রিমোট আছে কিন্তু, আবার রিমোটও আছে, আবার টাইম সেটিং করতে পারবেন, টাইমও সেট আবার করা যাবে। লাইট অফ করতে পারবেন। আপনার রাত্রে বেলা ফ্যান চালাবেন, লাইটের আচ্ছা, তো দরকার নাই। দরকার নাই। আপনি লাইট অফ করে রাখেন, আচ্ছা লাইট অফ করে রাখতে পারবো। আবার লাইটের কালারও চেঞ্জ হবে, আবার কালারও চেঞ্জ এই হবে। যে দেখেন এখন হলো হোয়াইট কালার, আচ্ছা এখন সাদা কালার, এরপর হলো অফ হোয়াইট কালার, অফ হোয়াইট কালার, আর এটা হলো গোল্ডেন কালার। গোল্ডেন কালার, তিনটা কালার। আচ্ছা। আর এই যে দেখেন ফ্যানে কোনো শব্দ হয় ভাই, দেখি আপনি দাঁড়ান। দেখেন যদি ফ্যানের শব্দ এখন বাইরে ভেঙে ফেলাম আপনার সামনে, ফ্যানের কিন্তু বিন্দু পরিমাণ কোনো শব্দ নাই, কোনো শব্দ পাবেন না। 100% সাউন্ডলেস প্লাস আচ্ছা। কপার মোটর। কপার মোটর? জি, যদি 12 বছরের মধ্যে আপনার ফ্যান কোনো সমস্যা আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। 12 বছর? 12 বছর এক যুগ। আচ্ছা। এরপরেও আপনার এই মোটর যদি 5 বছরের মধ্যে পুড়ে যায়, আচ্ছা। আমরা নতুন মোটর দিয়ে দিব। 5 বছরের মধ্যে যদি মোটর পুড়ে যায় একেবারে রিপ্লেস? একদম রিপ্লেসমেন্ট চেঞ্জ আচ্ছা করে তো দেব। সবকিছু তো বুঝলাম, একবারে সাউন্ডলেস, আবার ঝাড়বাতি আছে, জি। লাইট অফ করে রাখতে আবার পারবো। যখন আপনি ফ্যানটা অফ করবেন না, আচ্ছা। এই দেখেন পাতাগুলো ঝুলে থাকবো। আচ্ছা পাতাগুলো ঝুলেও এই থাকবে। যে দেখেন আপনার বাসায় যখন মেহমান আসবো, আচ্ছা। আপনি যখন এই ফ্যানটা আচ্ছা। আইসা দেখবো যে ভাই ফ্যান দেখতেছি, আচ্ছা। তখন কি হইবো জানেন, যখন ফ্যানটা অন করবেন না, নতুন বউ দেখবো না ভাই, আপনি ফ্যান দেখবো ভাই। মানে নতুন বউ রাইগা ফ্যান দেখবো? নতুন বউ রেখে আপনি ফ্যান দেখবো ভাই, আপনার বাড়িতে লোক ভিড় হইবো ফ্যান দেখার জন্য ভাই। আচ্ছা আচ্ছা তো এই যে এইটা তো সবকিছুই বুঝলাম, আবার জি। বলছেন যে 12 মাস নাকি চলবে? এই যে 12 মাস ফ্যান, এই যে এগুলো যা আছে দেখেন, আচ্ছা। ঝাড়বাতি সহ দেখেন ঝাড়বাতি সহ এই যে এগুলা দেখেন। সব 12 মাস? সব 12 মাস। মানে এই শীতের যে দিনে দেখেন। গরম বাতাস কিভাবে দিবে ভাই? এই যে আমি আপনার দেখা আগে ফ্যানটা অন করি। আচ্ছা এই ফ্যানটা অন এই যে করেন। আমরা ফ্যানটা অন করলাম, এটা পাতা দেখা যায়, দেখেন তো। পাতা তো কই? পাতা এই যে দেখেন পাতা বের হয়ে গেছে, উপরে দেখেন কি এই যে ঘুরতেছে দেখেন, এটা? এই যে আচ্ছা। দেখছেন, ওয়াও, এই দেখেন। একেবারে লজ্জাবতী গাছের মতো কিন্তু। হ্যাঁ, আবার এটা কিন্তু রিমোট আছে প্লাস
এখানে যে আপনার রেগুলেটর সহ দেওয়া আছে। আচ্ছা, রেগুলেটর সহ আছে, এবং এটা আপনার টাইম সেট করতে পারবেন। টাইম সেট করা যাবে। আপনি চাইলে শুধু ফ্যান চালাবেন, চালান। আপনি শুধু লাইট জ্বালাবেন, জ্বালান, কোনো সমস্যা নেই। এবং লাইটের কালারও চেঞ্জ হয়, এই দেখেন, এই যে কালার চেঞ্জ হয়, গোল্ডেন কালার, সাদা কালার, এই দেখেন। আচ্ছা, দেখছেন, এই যে দেখেন পাথরগুলো একটু দেখেন ভাই, মনে হয় কি এগুলো আপনার ভিতরে লাইট জ্বলছে। এগুলো তো ক্রিস্টাল, সম্পূর্ণ ক্রিস্টাল, লেজার পাথর। আচ্ছা, ক্রিস্টাল লেজার পাথর। এবং দেখেন কোনো ধরনের কোনো শব্দ ছাড়াই কিন্তু ফ্যানটা চলতেছে, এবং বাতাসটাও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো পাচ্ছি। এখন আমি আপনাকে গরম বাতাসটা দেখাই। আচ্ছা, গরম বাতাস, এই যে দেখেন আমি দিয়ে দিলাম। আচ্ছা, এখন নিজের থেকে ফ্যান বন্ধ হয়ে যাবে। আচ্ছা, বন্ধ হবে, বন্ধ হয়ে ফ্যানটা দেখবেন উল্টা ঘুরবে। এখন কিন্তু এই পাশে ঘুরতেছে, এখন ঘুরবে এই পাশে, এই পাশে ঘুরবে। এখন আচ্ছা আচ্ছা, উল্টা ঘুরলেই গরম বাতাস আসবে। হ্যাঁ, এটা হলো রিভার্স সিস্টেম আর হলো ফরওয়ার্ড। আপনি এখন রিভার্সে ঘুরবে। আচ্ছা, রিভার্সে ঘুরলে আপনার ফ্যানটা উল্টো ঘুরে। আচ্ছা, আর উল্টো ঘুরলে আপনি এক্সাক্ট ফ্যানের মতো গরম বাতাসটা পাবেন। এক্সাক্ট গরম বাতাসটা পাবো। জি, আপনি গরম বলতে কি একদম আগুনের মতো গরম বাতাস সেরকম না, সেটা না। আপনি একটা ফ্যানের নিচে শীতকালে যদি থাকতে চান, আচ্ছা, ঠিক সেরকম একটা মিষ্টি গরম। এই যে ফ্যান উল্টা ঘুরছে, এই যে ফ্যান কিন্তু এখন উল্টা ঘুরতেছে। আপনি দেখেন এখানে কোনো ঠান্ডা বাতাসই নেই, এখন সব একটা মিষ্টি গরম বাতাস, গরম বাতাস। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, আপনারা এটাতে ঠান্ডা বাতাস পাবেন, গরম বাতাস পাবেন। দেখেন শীতের দিনেও আপনারা 12 মাস কিন্তু ইউজ করতে পারবেন এই ফ্যানটা। দেখেন খুবই চমৎকার, এবং ঝাড়বাতি সহ কিন্তু আছে, সম্পূর্ণ ক্রিস্টালের কালারগুলো দেখেন। ফ্যানগুলো অন করে দিতেছি, দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এইটাও আপনারা 12 মাস চালাতে পারবেন। ওকে, কে কোথা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানান, লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক অনেক ঝাড়বাতি ফ্যান কিন্তু আমরা দেখাবো। এইটাও কি সেম রিভার্স সিস্টেম? সেম, কিন্তু এটার যে ডিজাইনটা, আচ্ছা, আপনি দেখছেন, এই যে বডিটা দেখছেন, এই বডিটা, আচ্ছা, এগুলো কিন্তু কাচের। আচ্ছা, এগুলো কাচের, আপনি কি বলে এটাকে? ক্রিস্টাল, ক্রিস্টাল, ক্রিস্টাল। এবং লাইট গুলো আপনার যখন ভিতরে জ্বলে, আচ্ছা, আপনার মনে হয় কি যে আপনার প্রত্যেকটা লাইট এটা পাথরগুলোর বা ক্রিস্টালের ভিতরে জ্বলতেছে। আচ্ছা আচ্ছা, এরকম মনে হয়। দেখেন একেবারে ভিতর থেকে। আর এটাও কিন্তু কালার চেঞ্জ করা যাবে, এই যে কালার চেঞ্জ হবে। আচ্ছা, কালার চেঞ্জ হবে, এই যে দেখেন, এই যে দেখেন, তিনটা কালার দিবে, হোয়াইট কালার, অফ হোয়াইট কালার এবং গোল্ডেন কালার। গোল্ডেন কালার, জি। আচ্ছা, তিনটা কালার দিবে, এবং এটাও কিন্তু 12 মাস আপনারা চালাতে পারবেন। এটা আপনার রিভার্স আছে, আমি রিভার্সটা দিয়ে দেই। আপনি দেখেন এটাও যে বন্ধ হয়ে আর নিজের থেকে উল্টা ঘুরবে, উল্টা ঘুরবে। হ্যাঁ, ওকে, এখন তো আপনার এই দিকটা ঘুরতেছে না, আচ্ছা, তখন এটা বন্ধ হয় আবার নিজের থেকে এই দিকটা ঘুরবে। আচ্ছা, প্রত্যেকটার সাথে তো রিমোট কন্ট্রোল আছে, এরকম রিমোট কন্ট্রোল আছে, প্রত্যেকটা সিস্টেম এইরকম। আচ্ছা, দেখেন আমি প্রত্যেকটা ফ্যান চালায় দিতেছি। এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু প্রত্যেকটাই কিন্তু আপনারা একেবারে রিভার্স সিস্টেম আছে। এইটার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, কিন্তু ক্রিস্টাল দেওয়া আছে নিচে, এখানে খুবই চমৎকার। ওকে, আর এইগুলো আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে তো ভাই? হ্যাঁ, 100% ডিসকাউন্ট প্রাইস থাকবে ভাই। আচ্ছা আচ্ছা, আজকে যে প্রাইসটা দিব, মানে একের আপনি কল্পনাবিহীন যে মূল্যটা আজকে আমরা দিতেছি। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটারই কালার চেঞ্জ হবে, প্লাস আপনি শুধু ফ্যান চাইলে ফ্যান চালাবেন, শুধু লাইট চাইলে লাইট চালাবেন। এটার মধ্যে হচ্ছে আপনার কয়েকটা কালার, মানে তিনটা কালার আছে। তিনটা কালার আপনি লাইটটা চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, তিনটা কালার। অনেকেই আছে, দেখা গেছে নরমাল একটা ঝাড়বাতিও কেনার প্রয়োজন হয়, রাইট, একটা ঝাড়বাতিও পাইলেন প্লাস ফ্যানও পেলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর প্রবাসী ভাইদেরকে বলবো যে ভাই আপনারা অনেক টাকা খরচ করে দেখা গেছে একটা বাড়ি তৈরি করেন, রাইট, তাই না? আপনারা বাড়িতে ডেকোরেশন করেন, আর এরকম একটা ডেকোরেশনে যদি এরকম ঝাড়বাতি ফ্যান একটা ব্যবহার না করেন, তাহলে কিন্তু ডেকোরেশনের সৌন্দর্যটাই আপনার ডেকোরেশনের টাকাটাই কিন্তু মাটি হয়ে যাবে। আর এরকম একটা ঝাড়বাতি যদি আপনি ওখানে ফিটিং করেন, তাহলে কিন্তু সৌন্দর্য অনেক বেড়ে যাবে। আচ্ছা, এগুলো তো এই যে কালারটা করা আছে ভাই, কালারের কোনো সমস্যা ভাই? এগুলো গোল্ডেন লিকুইড কালার করা আছে, এগুলো কোনো সমস্যা হবে না। কালারও যদি নষ্ট হয় আমরা দেখবো। আচ্ছা, সম্পূর্ণ বডি স্টেনলেস স্টিল। সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো সাউন্ডলেস, আপনি কোনো শব্দ পাবেন না, প্লাস সাথে একটা ঝাড়বাতিও পাইতেছে। আচ্ছা, সাথে কিন্তু একটা ঝাড়বাতিও আছে। দেখেন এখানে কিন্তু 1 2 3 4 5টা ফ্যান চলতেছে, কিন্তু কোনো ধরনের কোনো শব্দ কিন্তু হচ্ছে না। আমরা 5টা ফ্যান চালাতেছি, কোনো শব্দ নাই, ফ্যানের কোনো শব্দ নাই। আচ্ছা, ওকে, ওমান থেকে আছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক প্রবাসী ভাই কিন্তু আছে আমাদের সাথে। দেখেন লাইভটা আপনারা শেয়ার করে রাখেন। এরকম একটা ঝাড়বাতি ফ্যান অবশ্যই কিন্তু আপনাদের বাড়িতে দরকার, কারণ অনেক টাকা খরচ করে কিন্তু আপনারা বাড়ি করেন। সেই ক্ষেত্রে এইরকম একটা ঝাড়বাতি সহ ফ্যান, অনেকে ঝাড়বাতি শুধু ঝাড়বাতি লাগায়, ঝাড়বাতির সাথে যদি এরকম একটা রিভার্স সিস্টেম ফ্যান, মানে গরমে ঠান্ডা বাতাস আর শীতে কিন্তু গরম বাতাস আপনারা পেয়ে যাবেন এই ফ্যানগুলোতে। দেখেন তাইলে তো আরো অনেক ভালো হয়ে যায়, অনেক ভালো, আমরা অনেক সুবিধা না, রিমোট কন্ট্রোল কিন্তু আছে। এবং এই ফ্যানটা কিন্তু খুবই অসাধারণ লাগছে আমার কাছে। দেখেন, এই দেখেন
এবং এটা কিন্তু 8 পাখা, 8টা পাখা প্লাস এটা আপনি যখন ফ্যানটা অফ করে দিবেন তখন কিন্তু আপনার ফ্যানের পাতাগুলো নিচে নেমে যাবে, আর যখন আপনি ফ্যানটা অন করে দিবেন ঠিক ফ্যান হয়ে যাবে। আচ্ছা, এগুলো ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যায় কিনা? এটা ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। যদি ঢাকার মধ্যে নেন তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারি দেই, আর ঢাকার বাইরে যদি নেন আমরা কোরিয়ারে দেই। এবং অনেক প্রবাসী ভাই আছে যারা দেখা গেছে কোরিয়ারে যাওয়ার লোক থাকে না বা কোরিয়ারটা অনেক দূরে হয়ে যায়, ওই ক্ষেত্রে আমরা ঢাকা থেকে কোরিয়ারের মাধ্যমে আপনাকে হ্যান্ড ডেলিভারি পর্যন্ত করে দিতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে। আর ঠিকানাটা আমি একটু দেখিয়ে দিই, যারা আসলে সরাসরি আসতে চান, মেসার স্টার পয়েন্ট, ঢাকা বনলতা কাঁচা বাজার মার্কেট, নিউ মার্কেটের এরিয়ায়, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় 174 175 নাম্বার দোকান, নাম্বারগুলো দেওয়া আছে। ওকে, ইতালি থেকে আছে, কোন ফ্যানের দাম কত অবশ্যই আমরা বলবো। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলা? ভাই যেটাই নেন আপনি, এখানে যতগুলো 6টা ঝাড়বাতি ফ্যান দেখাচ্ছি, আপনি যেটাই নেন 12 বছরের ওয়ারেন্টি। 12 বছরের মধ্যে কোনো সমস্যা হইলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব, একেবারে ফ্রি সার্ভিস। আর 5 বছরের আছে মোটরের গ্যারান্টি। 5 বছর গ্যারান্টি হচ্ছে আপনাকে মোটর যদি পুড়েও যায় ফ্রিতে আমরা চেঞ্জ করে দেবেন, ফ্রিতে একেবারে চেঞ্জ করে দেব। এটা 5 বছর পর্যন্ত মোটরের ব্যাপারে। আচ্ছা দেখেন, এইটা কিন্তু হচ্ছে 8 পাখার ফ্যান, এবং এইটা কিন্তু এইটা একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, কিন্তু ঝাড়বাতি এবং সাইডেও কিন্তু ক্রিস্টাল দেওয়া আছে, এবং এইগুলা কিন্তু হচ্ছে গোল্ডেন কালার দেওয়া আছে। এবং এইটা কিন্তু আপনারা শীতেও কিন্তু গরম বাতাস পাবেন। লাইট কিন্তু হবে সাদা, তারপর হচ্ছে গ্রিন, গোল্ডেন কালার, এবং একটা ক্রিম কালারও কিন্তু হবে, 3টা কালার। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু এই ফ্যানগুলো আপনারা দেখতে পারেন। বরিশালে ডেলিভারি দেওয়া যাবে কিনা? অবশ্যই দেওয়া যাবে। এবং দেখেন এইটা আরেকটা ডিজাইন, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, এছাড়াও ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এইটা একটা ডিজাইন, তারপর হচ্ছে এইটা আরেকটা ডিজাইন, তারপরে দেখেন অনেক অনেক ডিজাইন কিন্তু আজকে আমরা দেখাচ্ছি। দেখেন এইটা কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটাই কিন্তু আপনি লাইট অফ করতে পারবেন এবং কালার চেঞ্জ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু অ্যাক্টিভ কিছু দেখেন, এই যে বডির মধ্যে কিন্তু আপনার ক্রিস্টাল লাগানো আছে এবং বলগুলো হচ্ছে সম্পূর্ণ বডির মধ্যে, দেখেন বলগুলো দেওয়া আছে। আর এটার আপনি কালারটাও চেঞ্জ হবে, আপনি যে কোনো কালার ব্যবহার করতে চাইলে করতে পারেন। এটা আপনি লাইট হিসেবে ব্যবহার করতে পারেন, ঝাড়বাতি হিসেবে ব্যবহার করতে পারেন, প্লাস ঝাড়বাতি এবং ফ্যান হিসেবে আপনি ব্যবহার করতে পারেন যখন যেটা আমার দরকার হবে। আর এই যে একটা ঝাড়বাতি দেখাচ্ছে, এটা আপনি দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। আপনি একটু নিচ থেকে দেখেন, নিচ থেকে যদি একটু দেখেন অনেক সুন্দর লাগবে। আর এটাও কিন্তু আপনি লাইট অফ করতে পারবেন, অন করতে পারবেন। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু এরকম এই যে রিমোট কন্ট্রোল থাকবে, প্রত্যেকটার সাথে একটা করে রিমোট থাকে। এখন একটু দেখেন, মনে হচ্ছে কি এটার ভিতরে তারা জ্বলতেছে। রাইট, দেখেন দেখেন, মনে হচ্ছে যে এটার ভিতরে তারা জ্বলতেছে, এরকম করতেছে। নারায়ণগঞ্জ হোম ডেলিভারি হবে কিনা ভাইয়া? হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। ওকে, এবার ভাই কোনটা কত দাম দেখেন, এটা সেটাও আমরা বলে দিব। আচ্ছা, সেটাও কিন্তু আমরা বলে দিব। ওকে, দেখেন এইটা আপনারা রিভার্স সিস্টেম দেওয়া আছে। এই গরমে কিন্তু আপনারা ঠান্ডা বাতাস পাবেন, এবং শীতে কিন্তু অবশ্যই আপনারা গরম বাতাস কিন্তু পেয়ে যাবেন। ভাই এগুলো যদি ভেঙে টেঙে যায় সেক্ষেত্রে? ভাই এগুলো ভেঙে যাক, হারায় যাক, যে কোনো সমস্যা সব সমাধান আমরা করে দেব, সব সমাধান হবে। হ্যাঁ, আপনারা শুধু অর্ডার করবেন, কিছু টাকা বুকিং মানি দিবেন, বাকি টাকা আমরা কন্ডিশন দিয়ে দেব। কন্ডিশন বলতে আপনি পরবর্তী টাকাটা মাল পাওয়ার পরে দিবেন, মাল পাওয়ার পরে। আর কোরিয়ারে যদি আপনার মাল ভেঙে যায় আমাদেরকে সাথে সাথে ভিডিও কলে দেখাবেন বা আমাকে ছবি তুলে দিয়ে দিবেন, আমি যে কয়টাই ভাঙে আবার রিটার্ন দিয়ে দিই। আচ্ছা, তো সেই ক্ষেত্রে এগুলো কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া? এটা আপনার এখন দেখা গেছে আমি প্রত্যেকটা একটা একটা করে দাম বলে দেই। আচ্ছা, প্রথমে আমি আপনাকে এটার দামটা বলবো। এই যে 8 পাখা যেটা, এটা হচ্ছে আমাদের একদম সবচেয়ে লাজুক একটা ফ্যান। আচ্ছা, এটার নাম আমরা দিয়ে থাকি মায়াবী ফ্যান। মায়াবী ফ্যান, ফ্যানটা আপনারা দেখলে পরে মায়ের জালে ফেসে যাবেন, মায়ের জালে ফেসে যাবেন। এটা হচ্ছে মায়াবী ফ্যান। এটা আমাদের রেগুলার প্রাইস আছে 35,500 টাকা। আচ্ছা, রেগুলার প্রাইস? হ্যাঁ, রেগুলার প্রাইস। আচ্ছা, আমরা এখন যেহেতু ঝাড়বাতির মেলা দিচ্ছি, আচ্ছা, আপনারা এর জন্য আমরা একটা ডিসকাউন্ট অফার রেট দিব মাত্র 5 দিনের জন্য। 5 দিনের মধ্যে আপনারা নিয়ে নেবেন, কারণ আমাদের স্টক খুব সীমিত। আচ্ছা, স্টক সীমিত, খুব সীমিত স্টক, কারণ এগুলো লাক্সারি আইটেম, এগুলো আকারে আসে কম, রাইট, এগুলো বেশি আনা যায় না, রাইট, ঠিক আছে। এই যে আমরা ঝাড়বাতি ফ্যান যেটা আমরা দেখাচ্ছি 8 পাতা, এটার মূল্য হচ্ছে 35,500 টাকা। এটা আমরা এখন রেগুলার প্রাইস দাম দিচ্ছিল মাত্র 29,500 টাকা, মাত্র 29,500 টাকা, 29,500, 6,000 টাকা ডিসকাউন্ট করে দেব। নিচে কিন্তু সুন্দর একটা ডিজাইনও আছে, 6,000 টাকা ডিসকাউন্ট, 29,500 টাকায় কিন্তু এই ফ্যানটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু 8 পাখার একটা ফ্যান, দেখেন খুবই চমৎকার, ঝাড়বাতি সহ। এর আগে কিন্তু 8 পাখার একটা ফ্যান ছিল, সেটা কিন্তু ঝাড়বাতি ছিল না। এইটাতে কিন্তু আপনারা ঝাড়বাতি পেয়ে যাবেন, খুবই সুন্দর এবং ক্রিস্টালের কিন্তু অসাধারণ অসাধারণ। লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন, কারণ এক
লাইভে কিন্তু আজকে আমরা 6টা ফ্যান দেখাচ্ছি। এর আগে কিন্তু কোনো লাইভে আমরা এত ফ্যান দেখাই নাই, এবং এরকম ফ্যান একটা কিন্তু সব অনেকে কিনতে চায়, খুঁজতেছেন, অবশ্যই কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। এটা থাকছে হচ্ছে 29,500 টাকা। 500 টাকা। আর আমরা যে ফ্যানগুলো ফিটিং করছি, কারণ আমাদের সিলিংটা উঁচার কারণে আমরা কিন্তু এটা রড দিয়ে নিচু করে ফ্যানটা ফিটিং করা হয়েছে। আপনারা যখন এই ফ্যানগুলো দেয়ালে সেট করবেন তখন কিন্তু আরো সুন্দর লাগবে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে এগুলো তো সবাই সেট করতে পারবে? হ্যাঁ, যে কোনো লোক সেট করতে পারবে। এরপরেও অনেকে আছে, দেখা যাচ্ছে অনেক মিস্ত্রি বুঝতে পারে না, আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা মিস্ত্রির বইলে দিব, আপনি এইভাবে করেন, সেও করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এইটা হচ্ছে 29,500 টাকায়। দেখেন এরকম একটা 29,500 টাকা। ওয়ারেন্টি হচ্ছে 12 বছর। 12 বছর হচ্ছে মোটরের গ্যারান্টি। আচ্ছা, এটা তো যে কোনো ভাবে পরিষ্কার করা যাবে? হ্যাঁ, এটা আপনি যেভাবে খুশি পরিষ্কার করতে পারবেন, ধুইতে পারবেন। আপনারা এটা খোলাও যায়। আচ্ছা, এই অংশটা আপনি খুলে এটা আপনি পরিষ্কার আলাদা করে খোলা যাবে। এটা কিন্তু হচ্ছে ফাইবারের পাখা হবে। এটা দেখেন কোনো ধরনের শব্দ হবে না, কোনো ধরনের কোনো গরম বাতাস দিবে না ফাইবারের পাখা হওয়াতে। এই দেখেন, আপনি এই ফ্যানটা যদি একটানা 72 ঘন্টা চালান বা 7 দিন পর্যন্ত চালান, তারপরে ফ্যানে কোনো শব্দ পাবেন না, শব্দ হবে না, কোনো চুল পরিমাণ গরম বাতাস পাবেন, গরম বাতাস পাবেন, কারণ এটার পাতাগুলো হচ্ছে ফাইবারের পাতা। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে 8 পাতা। 8 পাতা। আর এগুলো যেগুলো দেখতেছেন JharBati, এগুলো সবগুলো হচ্ছে 4 পাতা। 4 পাতা। হ্যাঁ, এগুলোর পাতাগুলো হচ্ছে 4 পাতা। আচ্ছা আচ্ছা। আর এগুলো পাতাগুলো থাকবে লুকানো। যখন আপনি ফ্যানটা অন করে দিবেন, এটা আপনার লজ্জাপতির পাতার মতো ছড়ায় যাবে পাতাগুলো। আচ্ছা আচ্ছা, ওকে। তো এই যে এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই এখন? হ্যাঁ, এই যে আপনার পাতাগুলো একটু দেখেন, আমরা একটু দেখাই, এটার বডিটা একটু দেখাই। এই যে বডিটা আছে, এই বডিটা তো সম্পূর্ণ স্টিল বডি, সম্পূর্ণ মেটাল। হ্যাঁ। আর এই যে পাতাগুলো আছে, অনেকে ভাববেন যে এগুলো ভাঙবে কিনা। ভাই, এগুলো পিটেও ভাঙতে পারবেন, পিটেও ভাঙা যাবে। হ্যাঁ, এগুলো আনব্রেকেবল। আচ্ছা, আনব্রেকেবল। ওকে। এটার মূল্যটা আমরা আরেকবার বলে দিচ্ছি, 29,500 টাকা। 29,500 টাকা। আর এখানে যে আপনি যে JharBatiটা দেখতেছেন, আচ্ছা, এটা আপনি একটু দেখেন, ক্রিস্টাল কিন্তু দেখেন। হ্যাঁ, এটা যে বডিটা দেখেন, বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। আচ্ছা, কাজ করা আছে। হ্যাঁ, এরপরে বডিটাও স্টিল। আর এই কালারটা আপনার কখনো ডিসকালার হবে না। ডিসকালার হবে না। আর এটা ফ্যানটা আমরা একটু অফ করি, পাতাগুলো দেখেন। ওকে, পাতাগুলো আমরা একটু দেখাই। হ্যাঁ, এই যে দেখেন, এই পাতাগুলো কিন্তু ফাইবারের পাতা। এগুলো ভাঙা ফাটার কোনো ভয় নাই। যখন এটা অফ করে দিবেন, পাতাগুলো কিন্তু ভিতরে চলে যাবে। হ্যাঁ, এখন আপনি বোঝা যাবে না যে এটা ফ্যান। আচ্ছা আচ্ছা, এখন এটা বুঝতেছেন আপনি, এটা JharBati। এই যে দেখেন, আপনি শুধু লাইট জ্বালাবেন, লাইট জ্বালাতে পারবেন। ওকে, ঠিক আছে। দেখেন, এই যে রিমোট কন্ট্রোল আছে প্রত্যেকটার সাথে, কিন্তু প্রত্যেকটার সাথে রিমোট আছে, টাইম সেটিং আছে এবং রেগুলেটর আছে, প্লাস লাইটের জন্য আলাদা অন অফ আছে, টোটাল অন অফ আছে, ফ্যানের জন্য আলাদা অন অফ আছে, এবং রিভার্সটাও এখানে দেওয়া আছে। আচ্ছা, এখন এটা আপনারা, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 32,500 টাকা। আচ্ছা, আমরা এটাতে এখন 4,000 টাকা নগদ ডিসকাউন্ট করে দেবো। 4,000 টাকা? হ্যাঁ, 28,500 টাকা। এটা হচ্ছে আমাদের 5 দিনের অফার। যারা নিবেন অতি তাড়াতাড়ি নিবেন, কারণ আমাদের স্টক সীমিত। এত কমে দিচ্ছেন? একটা এরকম JharBati কিনতে গেলে তো 15-16 টাকা লাগে। ভাই, 15-16 টাকা না, আপনি 15,000 টাকা পাবেন এরকম একটা ছোট JharBati। আবার সাইডে বড় একটা JharBati কিনতে যান, আপনার 20 থেকে 25,000 টাকা লাগে যায়। রাইট, সেক্ষেত্রে আমরা যেহেতু এর সাথে একটা ফ্যান দিতেছি, আবার শুধু ফ্যান না কিন্তু, এটা আবার রিভার্স সিস্টেম, আপনি শীতের দিনে এবং গরমের দিনে দুইভাবে ব্যবহার করা যাবে। এটার মূল্য 28,500 টাকা। আচ্ছা আচ্ছা। আর প্রত্যেকটার সাথে 12 বছরের ওয়ারেন্টি, 5 বছর মোটরের গ্যারান্টি পাবেন। 5 বছরের মোটর গ্যারান্টি। এই যে JharBatiটা দেখেন, ওয়াও, দেখেন, এটা কি সুন্দর একটা ডিজাইনও আছে JharBati ভাই। আচ্ছা, দেখেন, এই যে দেখেন, সুন্দর একটা JharBati। এবার 2023 সালে সবচেয়ে লেটেস্ট JharBati নিয়ে আসছে এটা। আচ্ছা, দেখেন, সবার কিন্তু প্রশ্ন একটাই যে বাতাসটা কেমন হবে। আসলে বাতাসটা কিন্তু খুবই ঠান্ডা, খুবই শীতল হবে এবং সাউন্ডলেস কিন্তু। এবং এই JharBati গুলো কিন্তু আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। জি, আচ্ছা, ওকে। জাভেদ হোসেন আছে আমাদের সাথে আবুধাবি থেকে। অসাধারণ ফ্যান এবং JharBati অবশ্যই অসাধারণ, কারণ এরকম JharBati আমরা দেখতে পাই, কিন্তু এরকম ফ্যান সহ JharBati কিন্তু আমরা কখনো দেখতে পাই না সহজে। এবং এটা কিন্তু রিভার্স সিস্টেম, গরমে কিন্তু ঠান্ডা বাতাস, শীতে কিন্তু আপনারা গরম বাতাস পেয়ে যাবেন এই ফ্যান গুলোতে। হ্যাঁ, এটার যে বিষয়টা আপনি দেখেন, এর বডিটা সম্পূর্ণ ক্রিস্টাল দিয়ে মোড়ানো আছে। আচ্ছা, ক্রিস্টাল দিয়ে। আর এখানে আপনি দেখেন পাথরগুলো কিন্তু অনেক সুন্দর। আপনি দেখেন লাইট কিন্তু ভিতরে জ্বলতেছে, কিন্তু মনে হবে যে প্রত্যেকটা পাথরের ভিতরে আপনার লাইট জ্বলতেছে। ঠিক আছে, ওকে। এটার মূল্য আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 38,500 টাকা। আচ্ছা, এখন আমরা নগদ এটা ডিসকাউন্ট দিচ্ছি 8,000 টাকা। 8,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, আপনি পাবেন এটা 30,500 টাকায়, কিন্তু 5 দিনের মধ্যে অবশ্যই নিতে হবে। 5 দিনের অফার। কারণ এই আইটেম গুলো আমরা খুব সীমিত আকারে আনতে হয়, বেশি আনা যায় না। লাক্সারি আইটেম আমাদের স্টক খুব সীমিত। যারা নিবেন অতি তাড়াতাড়ি নিয়ে নিবেন।
মাত্র সীমিত আকার মাল আছে ভাই। আচ্ছা, প্রাইস হবে হচ্ছে 5 দিনের মধ্যে তাড়াতাড়ি নিয়ে নেবেন। মূল্য হচ্ছে 30,500 টাকা। 30,500 টাকা। আচ্ছা ওকে, এরপরে এই ফ্যানটা আমরা দেখি। হ্যাঁ, এটা যে এখানে একটা ফ্যান দেখতেছেন, এটাও আপনি দেখেন, এটা ফ্যানটি টপ করে দেই। ওকে, দেখেন এটাও কিন্তু রিভার্স সিস্টেম নাকি? এটা আপনার রিভার্স সিস্টেম আছে, প্লাস এখানে আপনার রিমোটের রেগুলেটর আছে, টাইম সেটিং আছে। এই যে রিভার্স সিস্টেমটা এখানে আছে, আপনি দেখেন। আচ্ছা, এই যে রিভার্স, এই যে বাটনের ভিতর আর লেখা আছে, এটা হচ্ছে রিভার্স। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আর লাইটের ফাংশন আলাদা, ফ্যানের ফাংশন আলাদা, টোটাল অফ আলাদা। কোনো রেগুলেটর লাগাইতে হবে না, কিচ্ছু করতে হবে না, আপনার রেগুলেটর ডাইরেক্ট করে দিবেন। এখন দেখেন ফ্যানটা কিন্তু বন্ধ। আচ্ছা, ফ্যান এখন শুধু আপনি ঝাড়বাতির কাজ করতেছেন। এই যে আপনি শুধু ঝাড়বাতির কাজ করতেছেন, এখন আপনি ঝাড়বাতিটা অফ করে দেন। ওকে, আবার আপনি লাইট কালারটা চেঞ্জ করেন। আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন কালারটা দেখেন ভাই, একটু দেখেন যে এটার মধ্যে তারা ঝিলমিল করতেছে, এরকম একটা অবস্থা। রাইট, তো সেই ক্ষেত্রে দেখেন এই যে এইটার প্রাইস কত দিচ্ছেন? এটা ভাই আমার রেগুলার প্রাইস আছে 32,500 টাকা। আচ্ছা, আমরা এটাতে দিচ্ছি 4,000 টাকা ডিসকাউন্ট, এটার মূল্য দিচ্ছি 28,500 টাকা। অনলি 28,500 টাকা। 5 দিনের মধ্যে অফারটা থাকবে, 5 দিনের মধ্যে নিয়ে নেবেন। আচ্ছা আচ্ছা, কারণ আমাদের সীমিত স্টক কিন্তু সীমিত। আচ্ছা, এবার এই ফ্যানটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু ঝাড়বাতির। দেখেন এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম। এক একটা ডিজাইন বলতে কি, আপনি দেখেন এই যে পাথরের যে শেপ গুলো আছে, ডিফারেন্স আছে। আচ্ছা, বডির শেপ গুলো ডিফারেন্স আছে। আর এমনিতে আপনার সবটারই আপনার রিভার্স আছে, লাইট অন অফ আছে, সব সিস্টেম সেম। শুধু পাথরের ডিজাইন পার্থক্য হবে এবং বডি পার্থক্য, বডিটা পার্থক্য হবে। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে এইটার প্রাইস কত দিচ্ছেন? দেখেন এটাও কিন্তু আপনারা, এটাও আমাদের রেগুলার প্রাইস আছে 35,500 টাকা। এটারে আমরা এখন নগদ 7,000 টাকা ডিসকাউন্ট দিব। আচ্ছা, এটার মূল্য দিচ্ছি 28,500 টাকা। 28,500 টাকা। 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে বা মোটর পুড়ে গেলে চেঞ্জ। আর 12 বছর এক যুগ সার্ভিসিং ফ্রি থাকবে। আর এখানে একটা যেটা আছে আপনার বল সিস্টেম, এইটা কিন্তু হ্যাঁ, এটা আপনি দেখেন, এই যে দেখেন, এই দেখেন, আমরা কালার গুলো একটু চেঞ্জ করে দেখাই। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এইটাও আপনারা দেখতে পারেন। আজকে কিন্তু অনেক ঝাড়বাতি ফ্যান আমরা দেখিয়েছি, এবং শুধু ফ্যান না, সেটা কিন্তু আপনারা গরমেও চালাতে পারবেন, শীতও কিন্তু একেবারে 12 মাসি ফ্যান। এটাও কিন্তু আপনার একই সিস্টেম, এটাও আপনি চাইলে ফ্যানটা অফ করে দিতে পারবেন। এই যে দেখেন, ওকে, আমি ফ্যানটা অফ করে দিলাম। এটা শুধু এখন লাইটের কাজটা করবে। আচ্ছা, শুধু আবার ফ্যানও কিন্তু চলবে। আপনি শুধু ফ্যান চালাতে চাইলে ফ্যানও চালাতে পারবেন। যদি বলেন আমরা আপনাকে ফ্যানটা আবার চালিয়ে দেখাবো, সমস্যা নাই। ওকে, আমি এই যে ফ্যানটা অফ করে দিলাম। আচ্ছা, অন করে দিলাম। এখন আমি যে লাইটটা অফ করে দিলাম, এখন দেখেন শুধু ফ্যান চলতেছে, হ্যাঁ। আর এটা তো কিন্তু রিভার্স আছে, এটা আপনার উল্টা ঘুরবে, বামও ঘুরবে, সব দিকেই ঘুরবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? এটা আমরা রেগুলার প্রাইস হচ্ছে 32,500 টাকা। আচ্ছা, এটার মূল্য দিচ্ছি এখন 26,500 টাকা। অনলি 26,500 টাকা। অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন, আমাদের স্টক খুব সীমিত। আচ্ছা, এগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন? এটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, ঢাকার থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। যদি ঢাকার মধ্যে নেন তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, আর ঢাকার বাইরে যদি নেন আমরা কোরিয়ারে দিব। আচ্ছা, কোরিয়ার বলতে আপনার অনেক প্রবাসী ভাই আছে যারা কোরিয়ারে যাওয়ার লোক থাকে না, এবং কোরিয়ারটা অনেক দূরে হয়ে যায়। ওই ক্ষেত্রে আমরা ঢাকার থেকে লোক দিয়ে আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। আচ্ছা, এটা কি ডেলিভারি চার্জ দিতে হবে ভাই? হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে হবে। আর আমি আরেকটা বিষয় বলতে চাই, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যায় না ভাই? হ্যাঁ, দিতে পারবো। 2 দিনের মধ্যে যারা অফার করবেন, 2 দিনের মধ্যে যারা অফার করবেন, 2 দিনের মধ্যে সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে। আচ্ছা, 2 দিনের মধ্যে যারা অর্ডার করবেন এই প্রাইসে থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সম্পূর্ণ 5 দিনের জন্য কিন্তু এই প্রাইসে থাকবে। প্রাইসটা থাকবে 5 দিনের জন্য, আর ডেলিভারি চার্জ 2 দিনের জন্য ফ্রি আছে। আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু 2 দিনের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। তো যারা আসলে নিতে চান, ওকে, যারা নিতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। প্রাইসগুলো আবার একটু বলে দিচ্ছি আমরা, যেটা নিতে চান। এটা যেটা আছে আপনার 8 পাতার, যেটা লজ্জা মানে মায়াবী ফ্যান, এটার মূল্য হচ্ছে 29,500। 29,500। এটা যেটা ঝাড়বাতি আছে, এটার মূল্য হচ্ছে 28,500। 28,500। আর এখানে যেটা আছে সবচেয়ে সেরা ঝাড়বাতি, এটা আপনার দাম হচ্ছে 30,500। 30,500। হ্যাঁ, আর এখানে যেটা আছে তারায় ঝিলমিল, এটার মূল্য হচ্ছে 28,500। 28,500। আর এখানে যেটা আছে এটার মূল্য হচ্ছে 28,500। এটাও 28,500। আর এটা যেটা আছে বল ঝাড়বাতি বলে থাকি, আপনার এটার মূল্য হচ্ছে 26,500। 26,500। সফটওয়্যারের সাথে প্রত্যেকটা মালের সাথে 12 বছরের ওয়ারেন্টি এবং 5 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে। 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট যদি 5 বছরের মধ্যে আপনার মোটর পুড়ে যায়, জ্বলে যায় বা যে কোনো সমস্যা, আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব। আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? 2,000 টাকা বিকাশে বুকিং মানি দিবেন, বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব। আচ্ছা, আরেকটা কথা আমি বিয়ারদেরকে বলবো যে ভাই, আপনারা অনেক সময় টাকা দিয়ে প্রতারণার শিকার হন। রাইট। আমাদের মতো যাদের শোরুম আছে এরকম দেখে পণ্য কিনবেন, এবং
আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো আছে আপনারা ঠিক এই নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে আপনারা এই নাম্বারতে যোগাযোগ করুন। আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক দেখেন 1 2 3 4 5 6 ছয়টা ঝাড়বাতি ফ্যান কিন্তু আমরা দেখিয়েছি। যার যেটা ভালো লাগবে আপনারা লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ যদি ফ্রিতে চান অবশ্যই 2 দিনের মধ্যে কিন্তু অর্ডার করতে হবে। আর 5 দিন কিন্তু এই অফার প্রাইসটা থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ফ্যানগুলো আপনারা নিতে পারবেন।